নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। অরূপ লাইট সাউন্ড ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব Q1 12 ইঞ্চি 300 ওয়াটের স্পিকার দিয়ে 60 বক্স সেটিং এবং স্ট্রেঞ্জার 1000 ওয়াট অ্যাম্পলিফায়ারের সঙ্গে আউটডোর সাউন্ড টেস্ট। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধু আমার চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং এবং বিভিন্ন রকম রিপেয়ারিংমূলক ভিডিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে অনুরোধ, প্লিজ ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্কটিকে শেয়ার করুন। শেয়ার করলে নতুন নতুন বন্ধুর কাছে ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখবো আজকে Q1 স্পিকার দিয়ে 60 বক্স সেটিং। বন্ধুরা, এইগুলি হলো Q1 কোম্পানির 12 ইঞ্চি 300 ওয়াটের স্পিকার কটি রিপেয়ারিং হয়েছে এবং আপনাদের কিছু জনকার ধারণা থাকে যে স্পিকার রিপেয়ারিং হয়ে গেলে আগের মতো বাজে না। আপনাদের সামনে আজকে সাউন্ড টেস্ট করব। স্পিকারগুলি এখন আটা চলছে, স্পিকারগুলি আটা হয়ে যাক ক্যাবিনেটের মধ্যে, তারপর আপনাদের সামনেই সাউন্ড টেস্ট করব এবং দেখাচ্ছি যে 6টি স্পিকার এবং একটি 450 HF এই বক্সটির মধ্যে লাগানো রয়েছে। স্পিকার আটা হয়ে গেছে, এরপর উপরের যে নেট, বক্সের উপরে নেট আঁটছি। এই নেট আটা হয়ে গেলে আমরা বক্সটিকে বাইরে নিয়ে যাব এবং স্ট্রেঞ্জার 1000 ওয়াট অ্যাম্পলিফায়ারের সঙ্গে কানেক্ট করে আউটডোর সাউন্ড টেস্ট করব। বন্ধুরা, 6 স্পিকারের বক্স রেডি করেছি, আউটডোর সাউন্ড টেস্ট করব। দেখছেন এতক্ষণ বক্স আটা হচ্ছিল, স্পিকার আটা হচ্ছিল, স্পিকার আটা হয়ে গেছে। আমি ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, 300 ওয়াট করে Q1 স্পিকার আছে 6টা এবং 450 HF আছে। একটি 1000 ওয়াট অ্যাম্পলিফায়ার দিয়ে সাউন্ড টেস্ট করব। দেখছেন 1 ওহমস লাগানো আছে এবং অক্সিলারিতে শুধু একটি মোবাইল ফোনের মাধ্যমে অডিও ইনপুট দেবো প্রথম, তারপর মিক্সার দিয়ে দেখব। মোবাইল রেডি করা হয়েছে, তো একবার সাউন্ড টেস্ট দেখব। আমি ইকুয়ালাইজার কি রেখেছি দেখানোর চেষ্টা করছি। এবং দেখুন সাউন্ডের লেভেল। তো চলুন এরপর আউটডোর সাউন্ডটা শুনবো। মোটামুটি এখন ডিস্টেন্স 7 ফুট রয়েছে। ফুট মোটামুটি আমার ডিস্টেন্স এখন। ভালোভাবে বোঝার জন্য হেডফোন ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এরপর একবার মিক্সার দিয়ে লাগিয়ে দেখব। বন্ধুরা, আমরা এখন একটি SM6 মিক্সারের সঙ্গে অ্যাম্পলিফায়ারকে কানেক্ট করেছি এবং দেখব যে মিক্সার দিয়ে যদি আমরা বাজাই তাহলে কীরকম সাউন্ড আমাদের আসছে অ্যাম্পলিফায়ার থেকে বা বক্স থেকে। অক্সিলারিতেই কানেকশন দিয়েছি, একটি পয়েন্ট থেকে আউটপুট নিয়েছি এবং মোবাইল ফোনের যে অডিও রয়েছে সেটাকে একটি চ্যানেলে ইনপুট দিয়েছি এবং আমি ইকুয়ালাইজেশন দেখাচ্ছি আপনাদেরকে। ইকুয়ালাইজেশন আমার এই একই ধরনেরই করা আছে। এরপর আমি প্লে করছি, দেখুন।
যদি শুনতে পাচ্ছেন হেডফোনের মাধ্যমে, তাহলে দেখুন আমার বক্সের ডেপথ কিন্তু এখন অনেক বেড়ে গেছে। এবং প্রথমে যে ডিস্টেন্স থেকে আমি ভিডিও করছিলাম তার থেকে এখন অনেকটা দূরে এসেছি। আমি আরও দূরে যাচ্ছি আপনাদেরকে আউটডোর সাউন্ড টেস্ট করার জন্য। বন্ধুরা, কমসে কম আমি 150 ফুট দূরে আছি বক্স থেকে। শুধু একটি 1000-এর মাধ্যমে একটি বক্স চলছে, 3 ওয়াট করে 6টি স্পিকার এবং একটি 450H-এর। আমি আরও দূরে আপনাদেরকে যাচ্ছি, আরও দূরে সাউন্ড টেস্ট করে শোনাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে ভালো করে দেখলে বুঝতে পারবেন কতটি দূরে এসেছি আমি। প্রায় 300 ফুট দূরত্ব আছে। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এই স্পিকারগুলো খুবই লং থ্রোর স্পিকার এবং ভালো বেসের সঙ্গে পারফরমেন্স করে। ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। বন্ধুদের সাথে শেয়ার করলে নতুন নতুন বন্ধুর কাছে ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও Q1 300 ওয়াট স্পিকার দিয়ে কীভাবে 60 বক্স বানাবো সে সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন তাদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক এবং সেটিং। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।